তুই ফিরে এসেছিস কারে মন মনে রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন মনে রে আমার, তুই ফিরে এসেছিস কারে মন রবি রবি কে? আমি, এদিকে তাকা। কে কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো মৃত্যু। মৃত্যু কি তবে এই? আমি এসেছি, চিনতে পারছো না? আমি তোমার নতুন বৌঠান। নতুন বৌঠান? তুমি তুমি এসেছো আমাকে নিতে? এসেছো যাবার সময় হলো বিহঙ্গের, এখনই কুলায় রিক্ত হবে। স্তব্ধ গীতি ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায় অরণ্যের আন্দোলনে। তুমি এ কবিতা জানলে কি করে? এ তো তোমার তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিচ্ছু নেই বুঝি? রাতের বেলা সব তারায় থাকে দিনের আলোর গভীরে, তুমি তো লিখেছিলে। আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো, এত দিন ধরে আমাকে তুমি মনে রেখেছো, আমার সব প্রকাশের মধ্য দিয়ে মনে রেখেছো। আর তুমি তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি? কি বলি বলো তো। আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। ছোটবেলা ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? 9 বছরের নতুন বউ আর 7 বছরের ছোট্ট দেওর। সত্যি কথা বলবো? আসবে না বলো? আসবো তো বটে, কিন্তু বলো। মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে, মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমার দ্বারে ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে বউ ঠাকুরানী। তখন তোমার মুখখানি যা হয়েছিল লজ্জায় অপমানে রাঙা, খুব ইচ্ছে করছিল বড় দিদিকে বলি আহা ছেলে মানুষ না হয় থাকলো আমাদের সঙ্গে, এইসব কথা ও আর কি বুঝবে, কিন্তু ওই যে নতুন বউ তো, আর বয়সী বা কত বলো, মুখ ফুটে তো বলা যায় না সব। শুধু সে নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনো দিন কোনো প্রশংসার কথা কি আমাকে বলেছ? এই ছেলে অমন অপবাদ একদম দেবে না, অধর্ম হবে। সরু করে সুপুরি কাটায় রবির মতো কেউ না, এমন কথা বলিনি জনে জনে? সুপুরি কাটার সার্টিফিকেট দিয়ে হবেটা কি?
আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট, সেখানে কোনোদিন তুমি আমাকে মন খুলে ভালো বলনি তো। বিহারি চক্রবর্তীর সঙ্গে তুলনা করে বরাবর আমাকে দেখেছো নিচের তলায়। কি হাসছো যে? হাসছি আর ভাবছি কি তোমার অভিমানের বদলে আজ নিব তোমার মালা, আজ নিশি শেষে শেষ করে দে চোখের জলের পালা, আমার অভিমানের বদলে আজ নিব তোমার মালা। সে রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো? না গো, সেসব কোথায় ফেলে এসেছি, সে থেকে গেছে আমার বুকের মধ্যে আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো। দিনের শেষে ছাদের ওপর পড়ত মাদুর আর তাকিয়া, একটা রূপোর রেকাবিতে বেল ফুলের গোড়ে মালা ভিজে রুমালে, পিরিচে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান, তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন যদি দাদা, বেহালাতে লাগাতেন ছড়ি, আমি ধরতুম চড়া সুরের গান। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, শুনিল আকাশ শ্যামল কানন, বিষাদ যোছনা কুসুম কোমল, সকলি আমার মতো, তারা কে বলি হাসে কে বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানি বেদন না জানি রোদন, না জানি সাধের যাতনা যতন। সূর্যটা বা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার গান, হুহু করে দক্ষিণে বাতাস ডাকত দূর সমুদ্র থেকে, তারাই তারাই যেত আকাশ ভরে। আমিও গাইতাম জোড়াসাগর ছাদে বসে, কিংবা চন্দননগরের সেই মোড়ান সাহেবের বাংলায়। বাইরে ঘনঘোর বর্ষা, ঝাপসা নদীর মোড় ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম, আর চারদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি, গানের পরে গান, দাঁড়িয়ে আছো অনন্ত তুমি আমার। আমার সুর বলে পায় চরণ, আমি পাইলে তোমার দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। এই সব দিন থেকে গেছে আমার লেখায়, বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তোমা তোমাকে, লিখে দিয়েছিলাম আমার এই লেখার মধ্যে লেখা রহিল, এক লেখা তুমি আমি পড়িব, আরেক লেখা আর সকলে পড়িবে। ঠিক তাই, ঠিক যেমন তোমার রক্ত করবিতে কিশোর বলেছিল, ওই কাজটি থাক আমার একটিমাত্র গোপন কথার মতো। তা হবে, নন্দিনী আর কিশোরের মধ্যেও তো আছি আমরা দুজনে। সেই সব দিনগুলো আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল রবি। কে যে কাকে ফুটিয়ে তোলে নতুন বৌঠান, কিন্তু এই সব ভালো লাগার কথা তুমি আমাকে কখনো বলনি তো। কেন, বললে কি হতো? জানি না কি হতো, কিন্তু কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কমতো। তবে বলি শোনো, আমার ভয় হতো তোমার লেখা শুনে। ভয় কিসের? মনে হতো এ এক আশ্চর্য গণ্ডি টানা সংসারে একে ধরবে না বেশি দিন, বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি, ভাবতে পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও যায় না, ভালোবাসা দিয়েও যায় না।
তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি। ছি ছি, একই কথা, দাদা তোমাকে ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। তুমি চলে যাবার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে, অমন দেবতার মতো রূপ, অমন মানুষ। কিন্তু জ্যোতি দাদার ছিল এক উত্তর, বিয়ে করব কি করে, তাকে ভালোবাসি। আমি বুঝতে পারিনি ঠাকুরপো, সারাদিনের পর বিকেলবেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম। চির সখা হে ছিল তোমার নতুন বৌঠান। আমি যতবার ছবি আঁকতে গেছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে। কিন্তু এই বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেননি। পছন্দ করেননি কে? মেজো ঠাকুরপো, চিঠিতেও তো তিনি লিখেছিলেন আমি যে কোনো অংশে আমার স্বামীর উপযুক্ত হতে পারি তা তিনি বিশ্বাসই করেন না। সত্যি তো তোমার দাদার কত রূপ, কত বিদ্যে, কত গুণ, আমি তো উপযুক্ত নই তার। সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে নতুন বৌঠান? নতুন বৌঠান, সেই অভিমানে কি অমন করে? দুয়ারও বাহিরে যেমন চাহিরে মনে হলো যেন চিনি। কবে নিরুপমা ও গো প্রিয়তমা ছিলে লীলা সঙ্গিনী, কাজে ফেলে মরে চলে গেলে কোন দূরে, ডাকিলে আবার কবে কার চেনা সুরে, বাজাইলে কিঙ্কিনি বিস্মরণের গোধূলি ক্ষণে আলোতে তোমারে চিনি। খুব খুব কষ্ট পেয়েছিলে তাই না? তুমি তুমি জানো না, আমার পায়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিন ঘুচবে এমন কথা আমি মনে করতে পারিনি। আমি জানি তুমি যখন সারাটা রাত খ্যাপার মতন ছাদে ঘুরে বেড়াতে, কতবার কতবার চেষ্টা করেছি জানো সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, তোমাকে বলতে অমন পাগলামি করে না রবি, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। কিন্তু কিন্তু মানুষ যা পারে আমরা তো তা পারি না। আমাকে তুমি খুব ভালোবেসেছিলে তাই না? আর তুমি তুমি আমাকে ভালোবাসো? ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো,
তোমার মনের মন্দিরে, আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। সমস্ত জীবন ধরে যত ভালোবাসা পেয়েছি দিয়েছি, নীহারিকা মন পুঞ্জের মধ্যে যেমন তারা তেমনি করে তোমার মধ্যে মিলে আছে। এমন অনেক মানুষ আছে যারা এই ভালোবাসার অন্যরকম মানে করে, জানো তো রবি? জানি, তারা তো মিথ্যে বলে না নতুন বৌঠান। মিথ্যে বলে না? সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে এ পুকুর ও পুকুর বলে ভাগ করা চলে, কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ প্রেম বন্ধুত্ব সব একাকার হয়ে যায়। এই তো সমস্ত জীবন ধরে দেখলুম, কিন্তু আমার কথার উত্তর দিলে না তো। অমন করে কেন চলে গেলে তুমি কাপড়ওয়ালি বিশুকে দিয়ে আফিম আনিয়ে? দাদার ওপর এত অভিমান হয়েছিল তোমার? না, শুধু তোমার দাদার উপর নয়। তবে তবে চুপ করে থেকো না, বলো। উর্মিলা, স্বর্ণদিদির মেয়ে, ভগবান তো আমার কোলে কিচ্ছু দেননি, তাই ওই আমার সবটুকু ছিল। তেতলার ছাদের বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে গিয়ে সিঁড়ির নিচে উপর হয়ে পড়ে আছে মেয়েটা। ওইটুকুনি দেহটা যেন তুমড়ে গেছে, থোকা থোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত। ওহ মা গো, মনে পড়ে, কিন্তু কিন্তু সেই জন্যই কি? তুমি এত জানতে চাও কেন বলো তো? সব প্রশ্নের কি উত্তর হয়? উত্তর পাওয়া ভালো। এই দিন দশেক আগে যেন ঘোরের মধ্যে থেকে একটা কবিতা লিখলাম, শুনবে? শোনাও। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর। তাহলে? আমার সমস্ত জীবন ধরে একটা কষ্ট আমাকে বইতে হয়েছে, লোকে বলেওছে এমন কথা। আমার বিয়ের কথা যখন চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে, আর আমার বিয়ের চার মাস পরই না বৌঠান, উত্তর যদি না দিতে চাও দিও না, জানার যদি কিছু বাকি থেকে যায় এ জীবনে থাক। ছাদে একটা বাগান করেছিলাম, তার নাম দিয়েছিলাম নন্দনকানন। আমার সকল বসে আছি সর্বনাশের আশায়, আমি কার লাগি পথ চেয়ে আছি, পথে যে জন ভাষায়, যে জন দেয় না দেখা যাই যে দেখে ভালো। ছিল আমার আমাদের সব কিছু, নষ্ট নীড় বলে একটা গল্প লিখেছিলাম ভারতীতে, তার মধ্যে ছিল সেই নন্দনকাননের ছবি। তার মধ্যে তো আরো অনেক কিছু ছিল রবি, সেটা তো নিছক বানানো গল্প ছিল না? কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান?
কত রন্ধ্র পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে। কিন্তু কিন্তু নন্দনকাননের কথা কি বলছিলে? আমি বুঝতে পারছিলাম যে আমার সেই নন্দনকানন শুকিয়ে আসছে। উর্মিলা চলে গেল, তোমার দাদা দাদা সরে যাচ্ছে, তুমি খাঁচাই বন্দি শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে পেতাম। বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে, নানা রঙের কাপড়, চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ মনে হলো, মানায় না মানায় না, এত রং আমার ঘরে মানায় না। তাকে কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম, কিছু বিশ্বাস করো কিচ্ছু মনে নেই। শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে। ভেতরে যা কথা সব পড়ে ফেলবে নাকি? আজ অনুতাপ হয় না? কতটা বাকি ছিল জীবনে, কত আশায় হতাশায় বিশ্বাসে প্রবঞ্চনায় অন্ধ দেওয়াল, আর সেই পাথর ফেটে বেরিয়ে আসা সম্ভাবনায় ভরা কত সব অভাবিত বাঁক নেওয়া এই জীবন। 25 বছর বয়সে শেষ করে দিলে নতুন বৌঠান, ভেবে কষ্ট হয় না তোমার? জীবন মরণে ভোরের বাতাস দিচ্ছে রবি। বন্ধু হে আমার, রয়েছ দাঁড়ায়, তোমার চাদরটা নেমে গেছে বুকের কাছ থেকে, টেনে দি। বন্ধু হে আমার, রয়ে